সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, কেউ দিতে পারবে না ৮,০০০ টাকা। ১৭৬ লিটার নতুন ফ্রিজ ভাই, ১৭৬ লিটার নতুন ফ্রিজ এটা না? একবারে নতুন ভাই, ইউজ হয় নাই ভাই। এই দেখেন ডিমের কাছে মাঝে সব আছে, উপরে ডিপ নিচে নরমাল, নিচে নরমাল নন ফোস্ট ভাই। এটা গ্যাস কম্প্রেসর অরিজিনাল সব। আচ্ছা আচ্ছা, এটা গ্যাস উপরে ডিপ নিচে নরমাল। ৬,০০০ টাকা গ্যাস কম্প্রেসর অরিজিনাল ভাই। এটা আপনার 18 সেফটি, ১৬,০০০ টাকা ফিক্স। এটা ২০,০০০ টাকা। ২০,০০০ টাকা আপনার ভিডিও দেখে আসলে 18,০০০ টাকা ফিক্সড। কেউ যদি বলে এটা অরিজিনাল না, ১,০০,০০০ টাকা পুরস্কার, সাথে ফ্রিজে আপনার যে ফ্রিজ ফ্রি, আচ্ছা, সাথে গাড়ি ভাড়াও ফ্রি ভাই। ১৫০০ টাকা পাঠাই দিব, ফ্রিজ পৌঁছে যাবে ওখানে। ২০,০০০ টাকা ফিক্সড। ২০,০০০ টাকা আর ১,০০০ টাকা ভাই, আর ১,০০০ কম, ১৯,০০০ ফিক্সড। ১৪,৫০০ শুধু আপনার ভিডিও দেখে আসলে ভাই। ১৪,০০০ ১৪,০০০ টাকা। আর ১,০০০ টাকা ভাই, ১৩,০০০ টাকা ফিক্সড। এটার দাম মাত্র 15,০০০ টাকা। ১৫,০০০ টাকা। আপনি চ্যানেল থেকে আসলে ১৪,০০০ টাকা ফিক্সড। আরো ৫০০ টাকা কম, ৩৫০ লিটার ভাই। ঠান্ডা বরফ দেখে নিবে। আমাদের ফ্রিজ ১ মাসে ডাইরেক্ট রিপ্লেসমেন্ট করা হয় যদি কোনো প্রকার সমস্যা হয়। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ব্রাদার্স এক্সপ্রেস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আশুলিয়া সাভার বাইপাই পুরীর বাজার মায়ের দোয়া রেফ্রিজারেটরে। আর আমাদের সাথে আছেন জাহিদ ভাই। জাহিদ ভাই, আজকে আমার দর্শকদের কি দেখাবেন? এলজি কোম্পানি, এলজি কোম্পানি না? 14 সেফটি ভাই। উপরে হলো ডিপ, নিচে নরমাল, নিচে নরমাল, নন ফোস্ট। নন ফোস্ট না? আপনি এটা শুধু গ্যাস চার্জ করাইছে, আচ্ছা, গ্যাস চার্জ করেছে না? আর সবকিছু অরিজিনাল ভাই। অরিজিনাল কন্ডিশনও তো মোটামুটি ভালো আছে। কন্ডিশন ভাই ভালো, অনেক ফ্রেশ আছে ভাই, চালাইতে পারবো। আচ্ছা আচ্ছা, নিয়ে চালাতে পারবো? হ্যাঁ, চালাইতে পারবো। ব্রাদার এক্সপ্রেসের জন্য যদি কেউ আসে, মাত্র ১২,০০০ টাকা। ১২,০০০ হলে বেশি হয়ে যায় না ভাই? একটু কমান। ২,০০০ টাকা ডিসকাউন্ট, ১০,০০০। ১০,০০০ টাকা একটু কমান যায় না? আরো ২,০০০ টাকা ডিসকাউন্ট, ৮,০০০ টাকা ফিক্সড। ৮,০০০ টাকা অফার ভাই, আজকের অফার। আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, কেউ দিতে পারবে না ৮,০০০ টাকা। ৮,০০০ টাকা মাত্র সুন্দর ফ্রিজটা। শার্প কোম্পানি। ভিতরের কন্ডিশনটা দেখি। ভিতরে কন্ডিশন ফ্রেশ ভাই, ফ্রেশ কন্ডিশন না? উপরে ডিপ নিচে নরমাল, নিচে নরমাল, নন ফোস্ট ভাই। নন ফোস্ট। ডিমের খাসি মাছি সব আছে ভাই। আচ্ছা আচ্ছা, ডিমের খাসি মাছি রেক মেক সব আছে, ফ্রেশ কন্ডিশন ভাই। ফ্রেশ কন্ডিশন। এটার দাম কত ভাই? দাম মাত্র ভাই ১৩,০০০ টাকা। আপনার ভিডিও থেকে আসলে ১২,০০০ টাকা ফিক্স। ১২,০০০ টাকা। হ্যাঁ, আর ১২। একটু আর কমান যায় না? ভাই এটাই ফিক্স। তারপর আরেকটা শার্প, এটাও শার্পেন? হ্যাঁ, এটা গ্যাস কম্প্রেসর অরিজিনাল সব। আচ্ছা আচ্ছা, এটাও গ্যাস উপরে ডিপ নিচে নরমাল, নিচে নরমাল। ডিমের খাসি মাছি সব আছে ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনার ১৪,০০০ টাকা। ১৪,০০০ টাকা কম কি? আপনার ভিডিও থেকে আসলে ২,০০০ টাকা ডিসকাউন্ট দিয়ে ১২,০০০ টাকা ফিক্স। আচ্ছা আচ্ছা, 12,০০০ টাকা, ঠিক আছে। তারপর আমরা আজকে নাকি অফার আছে একটা, কি অফার দিবেন আজকে? ভাই ডিপ ফ্রিজের অফার, ডিপ ফ্রিজের অফার না? সারা বাংলাদেশ চ্যালেঞ্জ অফার ভাই, আচ্ছা আচ্ছা কেউ দিতে পারবে না। আচ্ছা, মাত্র ৭,০০০ টাকা। কম কত দিতে পারবেন আমার দর্শক? কম ভাই, আর ১,০০০ টাকা কম, ১,০০০ টাকা। আর একটু ৬,০০০ টাকা। আর একটু কমান ভাই। আর হবে না ভাই, এটুকুই এটুকুই না? এটুকুই। গ্যাস কম্প্রেসর অরিজিনাল ভাই, গ্যাস কম্প্রেসর অরিজিনাল, সবকিছু অরিজিনাল। ঠান্ডা বরফ দেখে নিবে ভাই। ৬,০০০ টাকা আজকের অফার। ব্যবহার করতে পারবে তো? হ্যাঁ ভাই, ব্যবহার করতে পারবো, তা ৫-৬ বছর ব্যবহার করতে ৫ পারবো। বছর ব্যবহার করতে পারবে না? হ্যাঁ, এলজি একটা 18 সেফটি ফ্রিজ ভাই। এটা 18 সেফটি না? এলজি LG নন পোস্ট। নন পোস্ট। ভিতরে উপরে ডিপ নিচে নরমাল। নিচে নরমাল। এটা এমনি রানিং আছে না ভাই? হ্যাঁ ভাই, রানিং ভাই। আচ্ছা, এটা কন্ডিশনটা তো মোটামুটি ভালো আছে। কন্ডিশন ভালো ভাই। এটা হলো কত লিটার, মানে কত সেফটি আর কি? আপনার 18 সেফটি, 18 সেফটি। বাটন সিস্টেম, ডিসপ্লে আছে ভাই। ডিসপ্লে আছে না? ডিসপ্লে কাজ করে ভাই 100%। আচ্ছা আচ্ছা, এটা আপনার 18 সেফটি, 18 সেফটি, মাত্র ১৭,০০০ টাকা। ১৭,০০০ টাকা। একটু কম টম বলেন ভাই। বাদার এক্সপ্রেসের জন্য যদি কেউ আসে, ফোন দেয় আমাকে, যদি নেয় তাহলে ১৬,০০০ টাকা ফিক্স। ১৬,০০০ টাকা ফিক্স না? ১৬ ফিক্সড। আচ্ছা আচ্ছা, তারপরে দেখি এই যে তারপরে গ্লাস ডোরের একটা কনকা ভাই, কনকা না? গ্লাস ডোর ভাই। গ্লাস ডোর। আচ্ছা আচ্ছা, উপরে ডিপ নিচে নরমাল। উপরে ডিপ। এই দেখেন কুয়াশা মারতেছে, ঠান্ডা বরফ সব ওকে। আচ্ছা আচ্ছা, উপরে ডিপ নিচে নরমাল নিচে ভাই। normal। ডিমের খাসি মাছি সব কমপ্লিট ভাই। সব আছে। এটা গ্যাস কম্প্রেসর সবকিছু অরিজিনাল ভাই। গ্যাস কম্প্রেসর অরিজিনাল? সবকিছু অরিজিনাল। অরিজিনাল। আচ্ছা, এটা ২০,০০০ টাকা। ২০,০০০ টাকা। আপনার ভিডিও দেখে আসলে ১৮,০০০ টাকা ফিক্সড। ১৮,০০০ টাকা ফিক্স না? 18ই ফিক্সড। আমাদের 1 মাসের ওয়ারেন্টি, গ্যারান্টি আছে, ডাইরেক্ট রিপ্লেসমেন্ট। ১ মাসের 1 মাসের ডাইরেক্ট রিপ্লেসমেন্ট। কোনো প্রকার সমস্যা হবে আমাদের থেকে দিয়ে চেঞ্জ করে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপরে তারপরে দেখি স্যামসাং। স্যামসাং ডিজিটাল ইনভার্টার, এই যে ভাই কাজ করে ডিসপ্লে। ডিজিটাল ইনভার্টার না? হ্যাঁ, ডিজিটাল ইনভার্টার। আচ্ছা আচ্ছা, এসব কাজ করে ঠান্ডা বরফ দেখে নিবে ভাই। আচ্ছা, উপরে ডিপ উপরে ডিপ না? নিচে নরমাল। নিচে নরমাল। এই দেখেন ঠান্ডা বরফ সব ওকে। আচ্ছা আচ্ছা উপরে নরমাল, নিচে ডিপ। আচ্ছা, এটা গ্যাস কম্প্রেসর সবকিছু অরিজিনাল ভাই। কেউ যদি বলে এটা অরিজিনাল না, ১,০০,০০০ টাকা পুরস্কার, সাথে ফ্রিজে আপনার যে ফ্রিজ ফ্রি, আচ্ছা, সাথে আচ্ছা। গাড়ি ভাড়াও ফ্রি ভাই। আচ্ছা আচ্ছা, গ্যাস কম্প্রেসর সবকিছু অরিজিনাল। যদি কেউ এখান থেকে ফ্রিজ নিতে চায় ভাই, হ্যাঁ। দেশের বিভিন্ন প্রান্তে, তাহলে কিভাবে নিবে?
এখানে সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে মাল পাঠাই আমরা। কিভাবে পাঠান এটা? টাকা এটা পয়সা? কন্ডিশনের মাধ্যমে ভাই, ফ্রিজের জন্য 1 টাকা লাগে না ভাই, শুধু কুরিয়ার যে চার্জটা আচ্ছা 1500 টাকা, মাত্র 1500 টাকা পাঠাই দিব, ফ্রিজ পৌঁছে যাবে ওখানে। সুপার ক্যালকুলেটর, সুপার ক্যালকুলেটর না? গ্লাস ডোর ভাই, উপরে নরমাল, নিচে এটা ডিপ। কন্ডিশন তো একদম ফ্রেশ দেখা যাচ্ছে ভাই। একদম ফ্রেশ ভাই। এটা মানে বেশি দিন ইউজ হয় না? বেশি দিন, মাত্র 2 বছরের মতো ইউজ হয়েছে ভাই। 2 বছরের মধ্যে মাত্র 2 বছরের মতো। এইটা ডিপ, 3টা ডয়ার আছে ভাই। আচ্ছা, 3টা ডয়ার আছে ডিপ। এটা হচ্ছে নিচে ডিপ না? নিচে ডিপ, উপরে নরমাল। উপরে নরমাল। আচ্ছা, ডিমের কাছি মাছি সব আছে ভাই। এটা লাইন দেয়া ভাই, সম্পূর্ণ ওকে। সুপার ক্যালকুলেটর। সুপার ক্যালকুলেটর। এই ফ্রিজটার দাম কত পড়বে ভাই? দাম মাত্র ভাই 22,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে 20,000 টাকা ফিক্সড। 20,000 টাকা? আর 1,000 টাকা ভাই। আর 1,000 কম? 19,000 ফিক্সড, শুধু আপনার ভিডিও দেখে আসলে ভাই। আচ্ছা, 19,000 টাকা না? 19,000 টাকা ফিক্সড। 19,000 টাকা ফিক্স। আচ্ছা, তারপর ওয়ালটন। আচ্ছা, তারপরে ওয়ালটনের রেড ফ্রিজটা না? হ্যাঁ, এটা ডিপ, এটা এটা deep। নরমাল। এটা আপনার 176 লিটার। 176 লিটার না? গ্যাস কম্প্রেসর অরিজিনাল, সবকিছু অরিজিনাল। আচ্ছা, যদি কেউ প্রমাণ করতে পারে 1 লক্ষ টাকা, এটা পুরস্কার, সাথে এটা 1 লক্ষ টাকা পুরস্কার, সাথে ফ্রিজ ফ্রি। ফ্রিজ ফ্রি। এটা আপনার দাম হলো 17,000 টাকা। 17,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে 17,000, 15,000 টাকা ফিক্সড। 15,000 টাকা না? হ্যাঁ, আরো 500 টাকা ভাই। আরো 500 কম না? 14,500, শুধু আচ্ছা, আপনার ভিডিও দেখে আসলে ভাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা ভাই গ্লাস ডোর ছিল, গ্লাসটা ভাঙে যাওয়ার কারণে একটা প্লাইউড লাগানো হয়েছে। আচ্ছা আচ্ছা, এটা আপনার ডিপ, এটা নরমাল। এটা গ্যাস কম্প্রেসর, খালি শুধু গ্যাস চার্জ করা হয়েছে ভাই। আচ্ছা আচ্ছা, আর সবকিছু original। আর সব ঠিক আছে না? আর সব অরিজিনাল। সব original। এটা আপনার 15,000 টাকা। ব্লু কালার, এটা 15,000 টাকা? 15,000 টাকা। আপনার আমার ভিডিও তো- দেখে আসলে 1,000 টাকা ডিসকাউন্ট, 14,000 টাকা ফিক্স। 14,000 টাকা না? হ্যাঁ। এটা তো ফিক্স? 14,000 ফিক্স। এর চেয়ে আর কম টম রাখতে পারবেন হবে না? না, আর কম হবে না ভাই, এটুকুই ফিক্সড। আচ্ছা আচ্ছা, 14,000 টাকা এই ব্লু কালারের ফ্রিজটা। সিঙ্গার 10 সেফটি, 10 শিফট, ফ্রেশ কন্ডিশন ভাই, ফ্রেশ কন্ডিশন। ফ্রেশ কন্ডিশন। এটা ডিপ, এটা নিচেরটা নরমাল। উপরে ডিপ, নিচে হচ্ছে নরমাল নিচেরটা না? নরমাল। এটা আচ্ছা। আপনার ডিমের খাসি মাছি রেক ম্যাক সব আছে ভাই। এটা সবকিছু অরিজিনাল ভাই। আচ্ছা। এটা এখনো কোনো মেকারে হাত পড়ে নাই। মেকারে হাত পরে না না? মেকারে কেউ যদি পুরস্কার করতে পারে, এটা 1 লক্ষ টাকা পুরস্কার। আচ্ছা আচ্ছা, সাথে ফ্রিজ ফ্রি, ফ্রিজ ফ্রি। গাড়ি ভাড়াও ফ্রি ভাই। গাড়ি ভাড়া ফ্রি? বাহ, গাড়ি ভাড়াও ফ্রি। বাহ, চমৎকার এটা ব্যাপার। মাত্র 14,000 টাকা। 14,000 টাকা। আপনার ভিডিও থেকে আসলে 1,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 13,000 টাকা ফিস। 13,000 টাকা ফিক্স না? আর 1,000 টাকা ভাই, তাহলে 12,000 টাকা। 12,000 টাকা ফিস। বাহ, সিঙ্গারের এই রেড কালারের ফ্রিজটা মাত্র 12,000 টাকা হলে আপনারা নিতে পারবেন। হিটারস একটা ব্র্যান্ড, আচ্ছা ভালো ব্র্যান্ড এটা। হ্যাঁ, এটা নরমাল, ভালো brand। এটা ডিপ, এটা নরমাল। ডিমের খাসি মাছি সব আছে ভাই। আচ্ছা, এগুলো আপনারা কালেকশন করেন কই থেকে ভাইয়া? এগুলা আপনার গুলশান, বাড়িধারা, নতুন বাজার এদিক থেকে, আবার মিরপুর 11-12 এদিক থেকে। কেউ টাকার অভাবে বিক্রি করে দেয়, কারো ছোট হয়ে যায়, বড় লাগে, এই জন্য। যদি কেউ এক্সচেঞ্জ করে ফ্রিজ নিতে চায় তাহলে আপনারা ওটা করেন? আমরা যদি কোনো ব্যক্তি যদি কারো ছোট হয়ে যায়, বড় লাগে, তা আমরা আমাদের কাছ থেকে নিতে পারবো, আমাদের কাছ আচ্ছা, থেকে। বড় লাগলে বড় নিতে পারবেন? বড় নিতে পারবো, বড় এক্সচেঞ্জ সুবিধাটা আছে আপনাদের? এক্সচেঞ্জ সুবিধা আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপর তাহলে আপনারা পুরাতন ফ্রিজ যদি কেউ বিক্রি করতে চায়, তাহলে আমরা রানিং, বাসাবাড়ি রানিং যদি বিক্রি করতে চায়, তাও আমরা কিনি। মোট কথা হচ্ছে ক্রয় বিক্রয় দুটোই ক্রয় করেন। বিক্রয় দুইটাই করি। হিটাচি ফ্রিজটার দাম? হিটারসি ভাই। হ্যাঁ, এই ফ্রিজটার দাম কত পড়বে? এটা ভাই আপনার 16,000 টাকা ফিক্সড। 16,000 টাকা ফিক্স? 16,000। আপনার ভিডিও দেখে আসলে হ্যাঁ, আরো 2,000 টাকা ডিসকাউন্ট, 14,000 টাকা। 14,000 টাকা। আর 1,000 টাকা ভাই, তার মানে 13,000 টাকা। 13,000 টাকা ফিক্সড। বাহ, হিটাচির এই সুন্দর ফ্রিজটার দাম মাত্র 13,000 টাকা। বাংলাদেশের অন্যান্য প্রান্ত থেকে যদি কেউ নিতে চায় তাহলে কিভাবে নিবে? আমরা টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া পর্যন্ত মাল দিয়ে থাকি সুন্দরবন কুরিয়ারে আমরা। আচ্ছা। কন্ডিশনের মাধ্যমে ভাই, কন্ডিশনের মাধ্যমে না? কন্ডিশনের মধ্যে। ফ্রিজের জন্য 1 টাকাও লাগবে না ভাই। ফ্রিজের জন্য 1 টাকাও লাগবে না? ফ্রিজের জন্য 1 টাকা লাগবে না, শুধু কুরিয়ার চার্জ। হ্যাঁ, কুরিয়ার চার্জটা মাত্র 1500 টাকা। মাত্র 1500 টাকা দিলে ফ্রিজটা তাদের বাড়িতে চলে যাবে না? হ্যাঁ, তাদের বাসায় চলে যাবে। 1500 টাকা বুকিং দিলে আমাদের ফ্রিজ বাসায় চলে যাবে। সিঙ্গার কোম্পানি ভাই, একটা সিঙ্গার কোম্পানির না? গ্যাস কম্প্রেসর অরিজিনাল ভাই, গ্যাস কম্প্রেসর অরিজিনাল? সবকিছু অরিজিনাল ভাই। আচ্ছা, এটা ডিপ, এটা নরমাল। এই যে এটা হচ্ছে ডিপ আর এই যে নরমাল। নরমাল। আচ্ছা, আর এই পাশে ডিমের হচ্ছে খাসি ডিমের মাছি খাসি সব সব আছে। আছে। একবার ফ্রেশ কন্ডিশন একবারে ভাই, fresh। এটা গ্যাস কম্প্রেসর অরিজিনাল, এটা গ্যাস কম্প্রেসর অরিজিনাল। সবকিছু অরিজিনাল ভাই। এখনো মেকার হাত পড়ে নাই ভাই। এটা 14,000 টাকা। 14,000 টাকা। আচ্ছা, আমার চ্যানেল থেকে আসলে কি করবেন? আপনার বাজার এক্সপ্রেস থেকে যদি আসে 1,000 টাকা ডিসকাউন্ট দিয়ে হ্যাঁ। 13,000 টাকা ফিক্সড। 13,000 টাকা ফিক্স? আর 1,000 টাকা ভাই, 12,000 টাকা ফিক্সড। 12,000 টাকা না? 12,000। মাত্র 12,000 টাকা এই সুন্দর সিঙ্গারের ফ্রিজটা আপনার যাদের দরকার হয় আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। তারপরে এই যে ওয়ালটনের সুন্দর একটা ফ্রিজ দেখা যাচ্ছে ভাই, কালারটা তো মোটামুটি সুন্দর ওয়ালটন আছে। ভাই 176 লিটার ভাই, 176 লিটার না? ভিতরে একবারে ফ্রেশ ভাই। আচ্ছা, একবার নিচে fresh। নরমাল, উপরে ডিপ। আচ্ছা আচ্ছা, এই যে উপরে ডিপ
নিচে নিচে নরমাল হচ্ছে নরমাল না? হ্যাঁ। আর এই পাশে ডিম রাখার জায়গা আছে, ডিমের রাখা র‍্যাক মেক সব আছে, র‍্যাক আছে, ফ্রেশ কন্ডিশন ভাই। ফ্রেশ কন্ডিশনের। এটা 16000 টাকা। অল্টারনেটিভ পিসটা 16000 টাকা। কম টম কি রাখবেন ভাই? আপনার ভিডিও দেখে আসলে 15000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে। আচ্ছা আচ্ছা, আরো 1000 টাকা ভাই, আরো 1000 কম, 14000 টাকা। 14000 টাকা হলো না? হ্যাঁ, আপনার চ্যানেল থেকে আসলে আরো 1000 টাকা দিয়ে আপনার 14000 টাকা এটাই ফিক্স। আচ্ছা 14000 দাম টাকা দরের কোনো সুযোগ নাই। আচ্ছা, যেটা ফিক্স 14000 টাকা একদম ফিক্সড। অল্টারনেটিভ সুন্দর পিসটা, কালারটা কত সুন্দর আছে ভাই। কালার এটা ওয়ালটন 176 লিটার ভাই। 176 লিটার না? উপরে ডিপ নিচে নরমাল। নিচে নরমাল। এগুলো সবই মোটামুটি রানিং আছে, আপনারা Running। বাসা বাড়িতে নিয়ে চালাতে পারবেন। হ্যাঁ, চালাতে পারবে। এটার দাম কত ভাই? এটার দাম মাত্র 15000 টাকা। 15000 টাকা। আপনি চ্যানেল থেকে আসলে 14000 টাকা ফিক্সড। আরো 500 টাকা কম। আরো 500 কম, তার মানে 13500 টাকা। 13500 টাকা। 13500 টাকা হলে রেড কালারের এই ওয়ালটনের এই সুন্দর পিসটা আপনারা নিতে পারবেন। সিঙ্গার কোম্পানি ভাই। আচ্ছা, সিঙ্গার কোম্পানির এই পিসটা বড় 15 সেফটি ভাই। 15 সেফটি না? উপরে ডিপ নিচে নরমাল। উপরে ডিপ, নিচে হচ্ছে নরমাল। ডিমের খাসি মাঝে সব ডিমের আছে, খাসি আছে, সবকিছু কমপ্লিট। সবকিছু কমপ্লিট আছে। গ্যাস কম্প্রেসার কি অবস্থা বলেন তো একটু? গ্যাস কোম্পানির সবকিছু অরিজিনাল ভাই এটা। কিছু অরিজিনাল না? হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে 15 সেফটি না? হ্যাঁ, 15 সেফটি হবে। 15 সেফটি। এটার দাম পড়বে কত ভাই? এটা আপনার চ্যানেল থেকে আসলে 18000 টাকা। আচ্ছা, আমার আরো 2000 টাকা ডিসকাউন্ট দিয়ে হ্যাঁ আপনার 16000 টাকা ফিক্সড। 16000 টাকা ফিক্স না? আরো 1000 টাকা ভাই, আরো 1000, 15000 টাকা ফিক্সড। 15000 টাকা। বাহ, অনেক সুন্দর একটা পিস। মাত্র 15000 টাকা বড় একটা পিস পাওয়া যাবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে ভাই। আচ্ছা আচ্ছা, তাহলে ওই নাম্বারে যোগাযোগ করলেই নিতে পারবেন। হ্যাঁ, নিতে পারবেন। ভিডিও কলে দেখে নিতে পারবেন। ভিডিও করে দেখে নিতে পারবেন, ঠান্ডা বরফ দেখে নিতে পারবেন। 176 লিটার নতুন ফ্রিজ ভাই। 176 লিটার নতুন ফ্রিজ এটা না? একবারে নতুন ভাই, একবারে ইউজই হয় নাই ভাই। এই দেখেন ডিমের খাসি মাঝে সব আছে, এটা চিকেন মারা আছে, সবকিছু এখনো লাগানো আছে। সব ট্যাপ টুপ দেখেন না, ট্যাপ টু সবকিছু মারা আছে, আছে। সবকিছু আছে। একদম এটা 176 লিটার একবারে ব্র্যান্ড নিউ। ব্র্যান্ড নিউ না? ব্র্যান্ড নিউ একবারে নতুন ভাই। আচ্ছা আচ্ছা, নতুন ফ্রিজটা এটা 18000 টাকা। 18000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে 2000 টাকা ডিসকাউন্ট দিয়ে 16000 টাকা ফিক্সড। 16000 টাকা ফ্রিজ। আর 1000 টাকা ভাই, তাহলে কত হলো? 15000 টাকা। 15000 টাকা ফিক্সড। যাই তো, এখানে একটা বেভারেজ ফ্রিজ দেখা যাচ্ছে। এই ফ্রিজটার সম্বন্ধে একটু বলেন তো। 350 লিটার ভাই। 350 লিটার না? ঠান্ডা বরফ দেখে নিবে, ঠান্ডা বরফ দেখে নিবে একবার। ঠান্ডা বরফ দেখে নিবে, ফ্রেশ কন্ডিশন। ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ, শুধু এই যে gas খালি wash করা হয়েছে। ওয়াশ করা হয় না? ওয়াশ করা হয় না, ওয়াশ আমরা করে দিব ভাই। ওয়াশ করে দিবেন। সেই বেভারেজ এই ফ্রিজটা কত লিটার বললেন? 350 লিটার। 350 লিটার। আচ্ছা আচ্ছা, 350 লিটার এই ফ্রিজটার দাম কত ভাই? দাম মাত্র 18000 টাকা। মাত্র 18000 টাকা। আপনার চ্যানেল থেকে আসলে 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে 17000 টাকা ফিক্স। 17000 টাকা ফ্রিজ। বাহ, আরো 1000 টাকা ভাই, তার মানে কত হইলো? 16000 টাকা। 16000 টাকা। বাহ, বেভারেজের এই ফ্রিজটা মাত্র 16000 টাকা হলে আপনারা নিতে পারবেন। বেশ কিছু ফ্রিজ দেখলাম। আর আর কি কালেকশন আছে আপনার এখানে? ভাই আমাদের দোকানে জায়গা কম, তাও আমার 20-25টা ফ্রিজ আছে, গোডাউনে আরো ফ্রিজ আছে। আরো অনেক যদি ফ্রিজ আছে কেউ না? নিতে চায় হ্যাঁ। তাহলে আমাকে ফোন দিবে, আমি আরো ফ্রিজ আছে আমি দেখাইতে পারবো ভিডিও কলের মাধ্যমে। আর আমাদের ফ্রিজ 1 মাসে ডাইরেক্ট রিপ্লেসমেন্ট করা হয় যদি কোনো প্রকার সমস্যা হয়। 1 মাসের মধ্যে কোনো সমস্যা হলে জাস্ট এটা আপনারা চেঞ্জ করে দিবেন। চেঞ্জ করে দিব। যাই তো, আপনার দোকানের ঠিকানা একটু আরেকবার বলবেন আমার দর্শকদের উদ্দেশ্যে। ঢাকা সাভার বাইপাইল আশুলিয়া থানার অপোজিট পাশে, আপনার বুড়িবাজার দিকে যে রুট ঢুকছে, আচ্ছা। বুড়িবাজার ভার্স গার্মেন্টস এর লগে আর মেন রাস্তায় আসার পর আমাকে ফোন দিলে আমি ওখান আপনি থেকে রিসিভ করে আনবেন তো? রিসিভ করে নিয়ে আসতে পারবো।